প্রকৃতির এত সুন্দর রূপ দেখে আর থাকতে পারলাম না। ভাবলাম একটা ভিডিও নিয়ে আপনাদের দেখানোর জন্য। তো এখন আমি ভিডিও নিতে ব্যস্ত। তার মাঝখানে আকাশের এবং প্রকৃতির সুন্দর রূপ দেখুন, কত সুন্দর। তাছাড়া শহরে এত সুন্দর রূপ তো দেখতে পাওয়া যায় না, খুবই কম দেখা যায়। আর আমার একটা মার্কেটে যাওয়ার কথা আছে, জানি না সেখানে কেমন বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না, সেটাই ভেবে যাই, বেরিয়ে যাই, দেখি ওখানে কি হয়। আর সত্যি ওখানে বেরিয়ে দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির মধ্যে যা কিনতে এসেছি হয়তো কিনতে পারবো না। ভাবলাম এত সুন্দর দৃশ্য, তো ভিডিও নিই। আর ভিডিও নিয়ে নেহরু প্লেস মার্কেট বৃষ্টিতে কত সুন্দর আরও দেখা যাচ্ছে। লোকজন নেই বৃষ্টিতে, সবাই উপরে বৃষ্টি থামানোর অপেক্ষায় আছে। এখানে ইলেকট্রিক মার্কেটের জন্য খুবই খ্যাত। থ্যাংক ইউ ভিডিওটি দেখার জন্য। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম